বন্ধুরা, বাড়িতে যখন তোমরা বাজরিগার পাখি দোকান থেকে কিনে আনো, তো আনার পরে তোমরা অনেকেই বলো যে পাখি অনেক দিন হয়ে গেল, 3-4 মাস হয়ে যাচ্ছে, তবুও পাখি কিন্তু ডিম দিচ্ছে না, পাখি কিন্তু হাঁড়িতে ঢুকছে না। তো কিছু কিছু ভুলের কারণে এই জিনিসটা হয়। তো সেই ভুলগুলোর কারণটা আর তার সমাধানটা নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিত বলবো। তো বন্ধুরা, যখন কিনা তোমরা দোকান থেকে পাখি কিনে আনছো, পাখির সুন্দর দেখে কালার আনো। এবার তার সাথে তোমাদের দেখতে হবে পাখির বয়সটা। ছেলে পাখির বয়সটা যেন মেয়ে পাখির থেকে 2 মাস বা 1 মাস হলেও একটু বেশি থাকে। তাহলেই কিন্তু দেখবে পাখি ভালোভাবে জোড়া নেবে এবং খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করবে, সব নিয়ে বাচ্চা ফোটাবে।